হ্যালো এভরিওয়ান, আমি পলাশ। আপনারা দেখছেন আমার চ্যানেল ডায়েরি। সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। দেখে বুঝতে পারছো যে আমরা এখনো কোথায় আছি। আগের ব্লগ যারা দেখেছো তারা জানো, যারা দেখোনি তারা জানো না। যারা চ্যানেল নতুন আছে তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমি ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গায় ইউজারনেম অফিসিয়াল পিয়ালদার। ফলো করো, কানেক্টেড থাকো, সব লাইভ আপডেট পেয়ে যাবে তোমরা। আগের ব্লগে তো যারা দেখেছো, যারা দেখোনি তাদেরকে বলে দিচ্ছি। আমরা ছিলাম হচ্ছে চারকোল সেওয়াকুঞ্জ রিকোয়েস্টেতে। তো এখান থেকে আমরা এখন চেক আউট করছি, এখন যাবো কালিম্পং। এই জার্নিটাই তোমাদের সাথে এখন থেকে শুরু করছি। জ্যাকেটটা পরে বেরিয়ে গেলেই হয়। দেখা হচ্ছে রাস্তায় মোটর ব্লগিং এ। उत्तर दिनाजपुर नहीं कोलकाता नॉर्थ 24 परगना या नॉर्थ আমাদের লাগেজ প্যাকিং ডান। এবার আস্তে আস্তে করে বেরোলে হয়। টাটা ব্রাদার। फिल्म लेंगे कभी तो नीचे मिल जाएंगे। हाँ इंटरनेट में ही बेड होगा। हाँ नहीं दीदी फिर आएंगे इधर। टाटा টাটা। এখন এখানে কাদাটা নেই। কালকে ঢোকার সময় এখানে কাদা পেয়েছিলাম। এটা একটা রক্ষে। এখান দিয়ে কালিম্পংয়ের ডিস্টেন্স খুব বেশি না, শুধুমাত্র এখানের এই এতটুকু রাস্তাই খারাপ, বোল্ডার ফেলা। এখানে হয়তো বৃষ্টির পরে গিয়ে রাস্তাটা ঠিক করবে। এখানে এখন যেহেতু এই ওয়েদার, তো মেঘলা চারদিকে, ভিউটা সেই রকম নেই। এখানেই এখন মোটামুটি রোদের কারণে গরম লাগছে। আমরা ভাবছি কালিম্পং যাওয়ার পরে গরমটা কী পরিমাণ লাগবে সেটাই এখন ভাবার বিষয়। তারপরে তো কলকাতা বাকিই আছে। ये रोड कालिम्पोंग तरह जाएगा ना? हाँ जी। अच्छा, तुम इधर क्या करते हो जी? अब तो रिक्वेस्ट पे थे ना? हाँ ठीक है, टाटा, ओके, बाय बाय। बाय बाय, फिर मिलेंगे। যে রাস্তা ধরে আমরা চারখোল এসেছি সেই রাস্তা ধরেই আমাদের সম্ভবত হাইওয়েতে কানেক্ট করবে। খানিকটা রাস্তা পার করে এখন দেউরালি বলে একটা গ্রাম পার করছি। আর এদিকে কিন্তু বেশ ভালোই মেঘ রয়েছে, ঠান্ডা রয়েছে মোটামুটি। যদিও নিচের দিকে নামছি এখন, তাও এখানটায় কিন্তু মোটামুটি ঠান্ডা রয়েছে। গ্রামের রাস্তা, ছোট রাস্তা, রাস্তা এমনিতে ভালো, সমস্যা নেই। কিছু কিছু জায়গায় একটু ভাঙাচুরো রয়েছে, কিন্তু এমনিতে ওভারঅল ঠিকঠাক আছে রাস্তা। এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, তবে একটু ম্যাপে দেখতে হবে। এটা রেলি। এই রেলি এখানটায় এই যে নদীটা, যেটা কিনা শুকিয়ে গেছে, তো এই নদীটা তিস্তার সাথে কানেক্ট করে সামনে গিয়ে আমরা যাচ্ছি ওদিকেই, তো ওটা দেখা যাবে পরে। বাট এখানে কিন্তু রেলি ক্যাম্পিং সাইট রয়েছে। আবার এই দেখো এত বড় জায়গা, নিচের লোকজন স্নান করছে, এদিকে গাড়ি টাড়ি ধুচ্ছে। এপারটায় যাওয়ার জায়গা কোথায় আমি জানি না, পুরো জায়গাটাই হচ্ছে ক্যাম্পিংয়ের জন্য। এই দেখো গাড়িতে টেন্ট। সোজা এলে নিচের একটা রাস্তা দেখায় ম্যাপে, আর এই রোডটা কিন্তু ম্যাপে এখনও দেখাচ্ছে না। এখান থেকে আমরা NH10-এর সাথে কানেক্ট করব মোটামুটি 2 কিলোমিটার বাদে। আর এটাই হচ্ছে তিস্তার আর একটা পার্ট। এপাশের কী নাম আমি জানি না, কিন্তু এটা যেখানে গিয়ে কানেক্ট হয় সেখান থেকে তিস্তা শুরু। তো এটা বেসিক্যালি ব্যারেজ। দেখো এটা কী ব্যারেজ আমি জানি না, কিন্তু সুন্দর। এদিকে দেখো জলটা পুরো আটকানো, ভালো লাগছে ভিউটা। এই ব্যারেজটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানাতে পারো আমাকে। যে ব্যারেজের কথা আমরা বলেছিলাম ওটা হচ্ছে তিস্তা লো ড্যাম। আমরা অলমোস্ট কালীঝোড়ার কাছাকাছি চলে এসেছি। বাদিকে দেখতে পাচ্ছ তিস্তা, আর এদিকে দেধারসে বৃষ্টি নামেছে। সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমার প্যান্ট কিন্তু রাইডিং প্যান্টও না, নর্মাল একটা প্যান্ট। আজকে কলকাতা ফেরার কোনো ইচ্ছে ছিল না, আমাদের আরও কয়েকদিন থাকার কথা ছিল। বাট সামহাউ সব প্ল্যান একটু এদিক ওদিক করতে হয়েছে। অ্যাডভেঞ্চার করতে বেরিয়েছিলাম, প্রচুর অ্যাডভেঞ্চার হয়ে গেছে এই ট্রিপে। তো আপাতত সামনে এগোতে লাগি। বাদিকে তিস্তা কিছুই দেখা যাচ্ছে না ঠিক করে। বৃষ্টি কতটা হচ্ছে সেটা তোমরা ক্যামেরার কথাটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু মারাত্মক লেভেলেরই কিন্তু বৃষ্টি হচ্ছে। শুধু হাওয়া নেই, শুধু বৃষ্টিই হচ্ছে। এটা দিয়ে ভালো, নাহলে হাওয়া হলে গাড়ি চালাতে প্রবলেম হতো। আমরা এই বেঙ্গলি ধাবায় আধ ঘন্টার একটা ব্রেক নিলাম, চা খেলাম শুধু, আর কিছুই খাইনি। আর ডিনারটা সম্ভবত আমরা ডাল খোলায় গিয়ে কিছু একটা করব। এইরকম ভিজে অবস্থায় কিছুই ভালো লাগছে না। তো আপাতত আমরা সামনের দিকে এগোই। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স বাকি হচ্ছে 493 কিলোমিটার, সময় দেখাচ্ছে 9 ঘন্টা 51 মিনিট। কি সিচুয়েশন হয় রাতে, সারা রাত আমরা কি ড্রাইভ করবো কি করবো না বুঝতে পারছি না। আমরা অলরেডি ইসলামপুর বাইপাস ধরে নিয়েছি। এদিকে তো
লাইট টাইট খুব একটা নেই, মাঝে মধ্যে কিছু লাইট পাওয়া যাচ্ছে আবার থাকছে না, এভাবেই চলছে অন্ধকার রাস্তা। এখন বাজে হচ্ছে 8:56 আর আমার গাড়ির টোটাল কিলোমিটার হচ্ছে 1999। আর 1 কিলোমিটারও ঠিক না, অল্প একটু বাকি, তাহলেই আমার 26 মাসে গাড়ির বয়সে 20,000 কিলোমিটার গাড়ি চালানো হয়ে যাবে। মানে এই মোমেন্টটা আমার কাছে খুবই স্পেশাল হয়ে থাকবে। আমি ভেবেছিলাম এই জিনিসটা একটু পাহাড়ে হোক, খুব অন্যরকম একটা সেলিব্রেশন করার ইচ্ছে ছিল, বাট সামাও সেটা হয়নি। তবে এই মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখনও এই দেখো, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এই দেখো 20,000 কিলোমিটার ডান। এখন বাজে রাত 9:22। এটা হচ্ছে পাঞ্জিপাড়া কালীবাড়ি। আমার ট্রেনটা সামাও খুলে পড়ে গেছিলো, এবার এই দাদারা পেয়েছে, তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম আবার খুঁজতে পিছনের দিকে। আমার মানে যখন পড়ে তখন বুঝেছিলাম কিছু একটা পড়েছে, সামনে গিয়ে দাঁড়াতে দাঁড়াতে ওটা কেউ একজন নিয়ে এসেছিলো, তো দাদার সাথে অনেকক্ষণ কথা হলো, তারা আবার আমায় এই বাঁধার জন্য হেল্পও করে দিচ্ছে। আমরা এই কোথায় চলে এসেছি নামটা জানি না, কিন্তু এখানে এই বাবা রেস্টুরেন্ট বলে একটা ধাবা রয়েছে, এখানটায় আমরা একটু খাওয়া দাওয়া করব, কারণ ডালখোলা যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, অলরেডি 10টা বাজে। এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। মানে অ্যাডভেঞ্চার করব বলে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু এত সুন্দর অ্যাডভেঞ্চার হবে সেটা আমরা কেউ ভাবিনি। যাই হোক, এবার খাওয়া দাওয়ার ভিডিও তো জানো যেরকম আমি করি, খেয়ে দিয়ে ভালো লাগলে পুরোটা শেষ করি, আর ভালো না লাগলে পুরোটা শেষ করি না। যতটা পেটে দেওয়ার দরকার পেট ভরানোর জন্য ততটাই দিই। এখনও আমরা কিষানগঞ্জ ঢুকতে পারিনি, অলরেডি 10টা বাজে। আমাদের এখন ডালখোলা ঢোকার কথা ছিল, ডালখোলা গিয়ে আমাদের ডিনার করার কথা ছিল, এই ট্রেনটার চক্করে আমাদের পুরো অনেকটা মানে অলমোস্ট 1 ঘন্টা আমাদের সময় এদিকেই মানে এখানেই লেগে গেছে। অ্যাকচুয়ালি আমরা যেহেতু লাগেজটা আমাদের বাধাই ছিল হচ্ছে কালিম্পং যাবো বলে, সেখান থেকে হুট করে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে, তারপরে আর বৃষ্টির কারণে দাঁড়ানো হয়নি, সেভাবে বাধা হয়নি। তো খেয়ে দিয়ে শুভদীপদের একটা বাধা হবে একটু লাগেজ ঠিক করে, আমারটা তো মোটামুটি ঠিক করে বাধা হয়েছে অলরেডি। তো দেখা যাক, আপাতত খাওয়া দাওয়াটা শেষ করি, দেন আর এই খাবার নিয়ে রিভিউ টিভিউ আমি কিছু দিচ্ছি না। খাবার ভালো, লোক বলছে খাবার ভালো, খাবার ভালো, টেস্ট আছে, টেস্টটুকু দরকার ছিল, একটু টেস্ট না বলে ঠিক না, মানে রাত্রেবেলাটা পুরো ভেস্তে যেত। আপাতত জার্নি স্টার্ট হচ্ছে বাবা রেস্টুরেন্ট থেকে। রাস্তাটা ফাঁকা, তাই ভাবছি গাড়িটা একটু টেনে দেই, কারণ হচ্ছে কৃষ্ণনগর অবধি যেতে পারলে তারপরে আবার রাস্তা খুব বাজে, যেহেতু কাজ চলছে, ওই জন্য এদিক থেকে টেনে দেওয়াটাই বেটার। 2 hours later. এখন অলরেডি 12:07 বাজে, আমরা রায়গঞ্জ ঢুকছি। এখান থেকে রায়গঞ্জ ঢুকতে আর 34 মিনিট দেখাচ্ছে। একটা প্রবলেম ভীষণভাবে ফেস করছি, সেটা হচ্ছে যেহেতু প্যান্ট ভিজা ছিল, তো পাটা চুলকাচ্ছে এখন খানিকটা, ওই জন্য ডিসাইড করলাম রায়গঞ্জে গিয়ে কিছু একটা খুঁজে ওখানে থেকে যাই রাতটা, দেন কালকে যখন ঘুম ভাঙবে তখনই গাড়ি চালাবো। এবার রায়গঞ্জে ঢুকি, দেন হোটেল খুঁজি, দেখা যাক কি আছে কপালে। এখন বাজে রাত 1:17। আমরা রায়গঞ্জে একটা হোটেল খুঁজে বের করেছি, হোটেল নটরাজ বলে। এখানে রুম ভাড়া বেশি না, 600 টাকা, মানে দেখতেই পাচ্ছ রুমের অবস্থা। জাস্ট রাতটুকু থাকতে চাই এরকম একটা রুম চেয়েছিলাম, কারণ সব থেকে বড়ো কথা হচ্ছে থাকার থেকেও ঘুমানোর থেকেও বড়ো ছিল ফ্রেশ হওয়া দরকার ছিল। বৃষ্টির জল গায়েটায় লেগে একাকার অবস্থা, তো হাত পা চুলকাচ্ছিল মানে রীতিমতো। তো ওই জন্যই আর কি একটা হোটেল খুঁজে ফ্রেশ হয়ে নিলাম। অলরেডি স্নান করার ডান, আমার শুভদীপ স্নান করছে, তো এবার ঘুমাবো, দেন একেবারে ঘুম দিয়ে উঠে কালকে সকালে দেখা হচ্ছে। এবার আমরা এখান থেকে কলকাতার জন্য রওনা দিলাম রাত 12:30টার সময়। ম্যাপে দেখাচ্ছে আমরা বাড়ি পৌঁছাবো যদি কন্টিনিউয়াসলি গাড়ি চালাই রাত 10:04, 9.5 ঘন্টা টাইম লাগবে। এখন বাজে 12:50। আমরা অলরেডি অনেকক্ষণ আগে হাইওয়ে ধরে নিয়েছি, আমি আগেই ছিলাম, তাই শুভদীপদার জন্য একটু ওয়েট করলাম। শুভদীপদার জাস্ট আমাকে রেখে সামনে বেরোলো। এখান থেকে বাদিকে গেলে হচ্ছে কালিয়াগঞ্জ। কালকে যেহেতু ভিজে গেছি, পুরোপুরি প্যান্ট ভিজে গেছিলো, তাই আজকে একেবারে রেনকোটের প্যান্টটা পরেই আমরা বেরিয়েছি। যদিও প্রচণ্ড গরম লাগছে, এতদিন এই ঠান্ডার মধ্যে থেকে এখন যদি এই মানে 40-এর দিকে যেতে হয় আস্তে আস্তে টেম্পারেচার, তাহলে তো গরম তো লাগবেই, সেটাই স্বাভাবিক। আমরা অলরেডি গাজল পার করে টোল প্লাজার দিকে এগিয়ে এসেছি। এটা হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ের যে টোল প্লাজাটা, ওটা। তো এখানে আমরা অলমোস্ট অলরেডি 50 কিলোমিটার মতো গাড়ি চালিয়ে ফেলেছি, সময় লেগেছে 1 ঘন্টা। তাও আমরা আবার 15 মিনিটের মতো রাস্তায় দাঁড়িয়েছিলাম, জল টল খেলাম, মুখে একটু জল দিলাম, এই করে টোরে দেন আর কি সব মিলিয়ে আর কি 1 ঘন্টার মতো সময় লেগেছে। আমাদের প্ল্যান ছিল একটু মালদায় গিয়ে দাঁড়াবো, বেসিক্যালি আম কেনার ইচ্ছে ছিল, কিছু আম নিয়ে যাবো, যেহেতু মালদার
মালদার কথা শুনলেই সবার আগে এই আমের কথাই মনে পড়ে। তো এখানে আমের দামটা অনেকটা কম, কিন্তু বিষয় হচ্ছে আমাদের যে এক একজনের গাড়িতে লাগেজ রয়েছে, প্রত্যেকটা গাড়িতে দুজনের করে লাগেজ রয়েছে, কারণ সেটা জানো যে আমাদের সাথে যারা এসেছিলো তারা মাঝপথে চলে গেছে। তো সেই জন্য লাগেজ তো কম হয়নি খুব একটা, লাগেজ যথেষ্ট লাগেজ এখনও রয়েছে। কিন্তু এবার আমটা নিতে হলে কী করে নেবো সেটা জানি না, বাট ওখানে দেখি যদি ওরা কোনোভাবে প্যাক করে দিতে পারে, গাড়িতে বেঁধে টেঁধে দিতে পারে, তবেই কয়েক কিলো আম নেবো, আদারওয়াইজ সে আম আমরা নিতে পারবো না, হয়তো নিজেরা একটু খেয়েটে চলে যাব। আমরা মালদা বাইপাস পার করে গোল মালদা স্টেশনের এদিকে মানে ওই হাইওয়েতেই আছি। এখানে আমি মোটামুটি 11 কিলো আম এইভাবে প্যাক করে দিয়েছে। ধরলে আরও বেশি নিতাম, কিন্তু গাড়িতে যা লাগেজের অবস্থা তাতে নেওয়া পসিবল না, হিসেব রাখায়। আর আমরা একটা করে আম খেলাম শুভদীপদার আমি, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। এবার এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, এটা হয়ে গেলেই আমরা থাকবো এখান থেকে, মানে বাধাটা হয়ে যাক তখন যাবো। আর এই দেখো এই লোকটার কী অবস্থা, চেয়ার টেয়ার একেবারে নেই, খারাপ, এত বিভৎস গরম। চলো আমরা আবার ওই কলকাতা না গিয়ে ওদিকে ব্যাক করি। এই রেইনকোট পরে রয়েছে, এটা সব থেকে বড় কষ্টকর ব্যাপার। যদিও কালকে যে অবস্থা হয়েছে, রেইনকোটটা না পরে চালানোটা রিস্ক হয়ে যায়। অ্যাকচুয়ালি কালকে যে পরিমাণ বৃষ্টিতে ভিজেছি, তো ওই রিস্কটা নিতে চাচ্ছিলাম না, তাই আজকে ভাবলাম রেইনকোটটা পরেই চালাই। অ্যাকচুয়ালি প্যান্টটা শুধুমাত্র। এই সিরিজের প্রথম ব্লগে তোমরা দেখেছো যে ফারাক্কা ব্যারেজ আমরা রাতে দেখিয়েছিলাম, রাতের ভিউটা দেখিয়েছিলাম, আর আজকে দেখবো হচ্ছে দিনের ভিউ। এখানে তো ড্রোন শট অ্যালাউড নেই, নাহলে আমি ড্রোন ভিউই দেখিয়ে দিতাম। এই সাইড থেকে বোধহয় আর একটা লাইন হচ্ছে। কলকাতা এখনও 295 কিলোমিটার। তো ফাইনালি আমরা ফারাক্কা ব্যারেজের উপরে উঠে গেছি। ডান দিকে জল ভর্তি, ইচ্ছে করছে গিয়ে ঝাঁপ দিই আমি। এই ফারাক্কাই ওদিকে বাংলাদেশে গিয়ে কানেক্ট হচ্ছে গিয়ে পদ্মার সাথে। এখন বাজে 3:30, আমরা জাস্ট ফারাক্কা ব্যারেজ পার করে বাদিকে দাঁড়িয়েছি, মানে বাস স্ট্যান্ডটা পার করে। এখানে আপনজন বলে একটা ধাবা রয়েছে এখানে, কারণ এখন মাছ ভাত খাওয়া ভেবেছিলাম, কিন্তু মাছ ভাত নেই, মাছ শেষ হয়ে গেছে। আর এখন আছে হচ্ছে এমনি পোলট্রি মুরগি আর দেশি মুরগি। এখান থেকে আমরা খেলাম হচ্ছে চিকেন ভাত, বেসিক্যালি দেশি মুরগি। এবার এখান থেকে এখনও বাড়ি 265 কিলোমিটার। এখন একটু রোদটা কমেছে, তো আমি একটু টেনে দেবো গাড়ি, না হলে কৃষ্ণনগরে গিয়ে আমার বরাবরই ফাটবে। ট্রেন লাইন আর রাস্তা পাশাপাশি, বেশ ভালো লাগে। ডান দিকে ট্রেন যাচ্ছে, ওপাশে গাড়ি এপাশে গাড়ি, বেশ সুন্দর। এইসব জায়গায় একটা ড্রোন ফুটেজ নেওয়া দরকার খুব। এখন বাজে 5:49 আর আমরা অলরেডি বহরমপুর চলে এসেছি। এই বহরমপুরে ঢুকেই প্রচণ্ড বাজে একটা জ্যাম খেলাম। এই জায়গাটা বেশ ভালো, মানে আমরা প্রিন্সেপ ঘাটের দিকে যেরকম এক সাইডে গঙ্গা রেখে যেতে পারি ট্রেনে, এখানে আমি বাইক নিয়ে যাচ্ছি ভাগীরথীর পাশ থেকে। ডান দিকে যেটা দেখতে পাচ্ছ, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, এই যে, তো এটা হচ্ছে ভাগীরথী নদী। এখন বাজে ঘড়িতে 7:59 আর আমি এখন কৃষ্ণনগর পার করছি একা একা। শুভদীপ তো অনেকটা পিছনে পড়েছে, ফোন করলাম যে ওয়েট করবো কিনা, বললো তুমি একা বেরিয়ে যাও, যেহেতু সামনে আরেকটু সামনে গিয়েই ওর আর আমার দুজনের রাস্তায় আলাদা হয়ে যেত। ও বাদিকে ঢুকে যেত আর আমি সোজা বারাসাতের দিকে যাব, তাই ও বললো যে তুমি একাই বেরিয়ে যাও। এখনও এখান থেকে আমার বাড়ি যেতে সময় দেখাচ্ছে 2 ঘন্টা 45 মিনিট। এখন বাজে 9:51 আর ফাইনালি আমি সন্তোষপুর এসে পৌঁছেছি। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি দূর না। গেছিলাম 7 জন, সেখান দিয়ে হয়ে গেছিলাম 4 জন, না সরি 3 জন। 3 জন থেকে হয়ে গেছি 2 জন, আর আজকে 2 জন থেকে হয়ে গেছি একা। শুভদীপদার সাথে মোটামুটি বহরমপুরের পর থেকে আর মানে একসাথে রাইড হয়নি, কারণ অনেকটা পিছিয়ে পড়েছিল, কারণ আবার কোথাও দাঁড়িয়ে গেছিলো একা, বলছে গরম লাগছে, শরীরটা ভালো লাগছিল না বা কিছু একটা বললো ফোনে, আমি ঠিক করে বুঝতে পারিনি। ওই জন্য আমি জিজ্ঞেস করলাম কৃষ্ণনগরে ঢুকে, বলছে আমি কৃষ্ণনগর অনেকটা আগে দাঁড়িয়ে আছি, তুমি চলে যাও। তো ওই জন্যই আর কি আমার একা একা চলে আসা, নাহলে হয়তো বিরোহী অবধি একসাথে জার্নি হতো। যাই হোক, তো রাস্তায় বসে আর ভিডিওটা শেষ না করি, বাড়ি যাই, মানে রুমে যাই, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হই একটু। এতদিন পর রুমে ঢুকবো, আমি জানি না রুমের কি কন্ডিশন হয়ে আছে, সেই যেরকম গুছিয়ে রেখে গেছিলাম সেরকমই থাকবে আশা করছি। কোনো কিছু মানে থাকবে আশা করছি বলার একটাই কারণ, মাঝে মাঝে না জানলা টানলা খুলে রেখে চলে যায়, ওটা মনে থাকে না। ওটা হোপফুলি এই ট্রিপের আগে আমরা সব কিছু আটকে গেছিলাম, তো এতদিন পরে রুমে যাব, নিজের বিছানায় পিঠটা ঠেকাবো আজকে, এটাই হচ্ছে সবথেকে বড় শান্তির ব্যাপার। ঠিক আছে, সো এখানে কথা না মানে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে গিয়ে দেন বাকি কিছু কথা বলে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। জাস্ট একটু আগে ঘরে ঢুকলাম, সব লাগেজ টাগেজ উপরে তুললাম, একা একা প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তাই আপাতত একটু লাগ খাচ্ছি। একবার একটু বাদে গিয়ে একেবারে পুরো স্নান টান করে ফ্রেশ হবো, তাই ভাবলাম ভিডিওটা অতক্ষণ ওয়েট না করিয়ে ভিডিওটা এখনই শেষ করে দিই। তো
তো এই ছিল আমার টোটাল নর্থ বেঙ্গল ট্রিপের ভিডিও, এটাই লাস্ট। আর এটা যেহেতু ক্যাম্পিংয়ের ভিডিও, তো এটার কোনো কস্টিং ভিডিও বা কী হয়েছে সেগুলো আমি আলাদা করে ভিডিও বানাচ্ছি না, বাট ইনফরমেশন যা পাওয়ার তোমরা সব ভিডিওর মধ্যে পেয়ে গেছো। যারা ভিডিওগুলো ঠিকঠাক করে দেখোনি তারা লাস্ট অবধি, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখো, স্কিপ না করে, তাহলে অনেক ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। সো তো ভিডিওগুলো মানে এই সিরিজটা কেমন লাগলো, ভিডিওগুলো কেমন লাগলো সেগুলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগে একটা লাইক করে দিও। আমি রয়েছি ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গায় ইউজার নেম অফিসিয়াল পিয়াল্লার, ফলো করে কানেক্টেড থেকেও সব লাইভ আপডেট পেয়ে যাবে। আর চ্যানেলটা তো মাস্ট সাবস্ক্রাইব করতে হবে। সো দিস ইজ পলাশ হালদার, সাইন আউট ফর টুডে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। টিল দেন টেক কেয়ার, টাটা, পিস।